সব ভালোবাসা পূর্ণতা পায় না। সব ভালোবাসা জয় নিয়ে ঘরে ফেরে না। কিছু কিছু বন্দি থাকে ইনবক্সের কোনো এক পাশে, আবার কিছু কিছু পড়ে থাকে স্মৃতির আপন নিড়ে। একদিন তিলে তিলে দেখা স্বপ্নগুলো এক বুক দীর্ঘশ্বাস নিয়ে অন্ধকারের সাথে কথা বলে। দিনের আলোয় মিথ্যা অভিনয়ের হাসির সময়টুকু যেন পেরোতেই চায় না। চোখের জলগুলো হাঁসফাঁস করে মরে, কখনো তারা ফোঁটা হয়ে ঝরে পড়বে। আমার জীবনের গল্পটা একটু ভিন্ন রকমের। আমার বসন্তের কৃষ্ণচূড়া ফুলগুলো ফোটেনি কখনো, তারা সব কুড়ি হয়েই ঝরে গেছে। সত্যি বলতে আমাদের শুরুটা হয়নি কখনো, যা শুরুই হয়নি তার আবার শেষ কি? আমি তার কাছে নিজের সর্বোচ্চ তুলে দিয়েছিলাম হাসি মুখে। আমার অতীত, আমার বর্তমান, আমার একটু একটু করে গড়া ভবিষ্যৎ, সবটাই সমাপন্ন করেছিলাম তাকে। আমি তাকে হয়তো আমার পুরোটা ভালোবাসতে পারিনি, আমি তো তাকে ভালো করে ভালোবাসতে পারি না। আমি শুধু তাকে সম্মানের সর্বোচ্চ মর্যাদায় আমার হৃদয়ের মণিকোঠায় প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম। কিন্তু যাকে শ্রদ্ধায় অর্ঘ্য দিতে চেয়েছিলাম, সে আমাকে ঠেলে দিল বিরহ নামক এক বিস্তর নরকুণ্ডে। যার কাছে আমার ব্যক্তিত্বকে বিলীন করে দিয়েছি, সে তো আমাকে অবহেলা করবেই। কিন্তু মিথ্যা অভিযোগ কেন? তবুও মুখ বুজে সব সহ্য করে গেছি। ভেবেছিলাম একদিন সে আমাকে বুঝবে, ভেবেছিলাম আমার চোখের জল তাকে একদিন আমার কাছে ফিরিয়ে দেবে। কিন্তু পাষাণ হৃদয়ের মানুষ যে, তার কাছে তুচ্ছ এই চোখের জল। তার ঠোঁটের কোণে বোধহয় হাসি এনে দিয়েছিল। তার সকল অভিযোগ অভিমান সব কিছুই আমি মিটিয়েছি ভালোবেসেই। কিন্তু আমিও তো মানুষ, আমারও যে তার মতো অভিমান অভিযোগ থাকতে পারে, সেটা তার কাছে কখনো মনেই হয়নি। তাই বোধহয় সে আমাকে ভেঙেছে বহুবার। স্মৃতি হারতে কোথাও আমার ভালোবাসার একটু কমতি খুঁজে পাইনি। যার কোনো ব্যক্তিত্ব নেই, তাকে অন্তত মানুষ বলা চলে না। এমন একজন মানুষ, ব্যক্তিত্বহীন মানুষ, যার কোনো মূল্যই নেই, তাকে কি নিয়ে কেউ পথ চলতে চায়? তাই হয়তো সে আমাকে ছেড়ে চলে গেছে। সব ভালোবাসা যে পূর্ণতা পায় না। কিছু ভালোবাসা রাতের আধারে নীরবে বালিশও ভেজায়।